হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল দ্য স্কাই বার্ডস। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি এসেছি একটি ভিলেজ পিজিয়ন লাভার শফিকুলদার বাড়িতে। তো দাদার কী কী পায়রা আছে সেগুলো আমি শখ করাবো। তো দাদা একটা কি বলছিলে তোমার কাঁটা আছে, ওটাও বিক্রি করবো, ছাগলটাও দেখাবো ভিডিওয়ে। আচ্ছা আচ্ছা, তো ভিডিওটি বন্ধুরা তোমরা কন্টিনিউ করতে থাকো। তো একটা তোতাপুরি পাঁঠা আছে, সেটা আমি দেখেছি একটু আগে। তো তার সাথে সাথে কয়েকটি পায়রাও আছে, চোখের পায়রা, গোল্ডেন আইস কবুতর আছে। তো সেইগুলো আমি শখ করাবো একে একে। পায়রাগুলো দেখাও। তো এই যে দাদার হাতে এক পায়রা দেখতে পাচ্ছি, দাদা কি পায়রা আছে? এটা গোল্ডেন নাইস পায়রা আছে, একটা গোল্ডেন আইস পায়রা আছে। এই হচ্ছে এই পায়রাটার, এটা কি নর না মাদা? এটা মাদা। এটা মাদা পায়রা আছে, অসাধারণ আইস কোয়ালিটি আছে পায়রাটা। এইসব পায়রাগুলো সেলের জন্য আছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ। তো দাদার এই কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দেবো। তো এই পায়রাগুলো সেলের জন্য অ্যাভেলেবেল আছে। যদি কারোর ভালো লাগে পায়রাগুলো, অবশ্যই দেখে চিনে বুঝে তারপর কিনবে, কারণ আমার ভিডিওটি করার উদ্দেশ্য সেলিং পারপাস নয়। তো তোমরা যারা পায়রা চেনো তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে। দাদার ফোন নম্বরটা আমি ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনেও দিয়ে দেবো। এই হচ্ছে তার নটটা। এই হচ্ছে এই নড়ের অত্যন্ত চড়া চড়া ফেদার আছে। এই হচ্ছে এই পায়রাটার পাঞ্জা আছে, পাতলা পাতলা পাঞ্জা, এবং নখগুলো সব সাদা আছে এবং কালদমা আছে। এটা এই হচ্ছে ওভারঅল পেয়ারটা। আমি একসঙ্গে ছেড়ে দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে। অসাধারণ পেয়ার, এদের স্ট্যান্ডিং পজিশন দেখো। একটা কালদমা, একটা কালো জিরিয়া, অসাধারণ স্ট্যান্ডিং পেয়ার, অসাধারণ কোয়ালিটির পেয়ার আছে। তো আরও কতগুলো পায়রা আমি তোমাদেরকে শখ করেছি দেখো। তো বন্ধুরা এই এক পেয়ার পায়রা, এটা কি পায়রা আছে? এটা হচ্ছে গোল্ডেন এসার, গোল্ডেন রেসার পায়রা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অসাধারণ পায়রাটা। এই যে নটটা গোল্ডেন চোখের রেসার পায়রা আছে। এই পায়রাগুলো সব সেলের জন্য আছে। এই হচ্ছে মাদাটা, পায়রাদের ছেড়ে দেখো। এই যে পায়রা দুটো স্ট্যান্ডিং পজিশন, অসাধারণ কোয়ালিটি আছে পায়রাটার। এই নটটা তো খুবই ভালো লাগলো আমার। তো বন্ধুরা আরও একটা পায়রা আমি দেখতে পাচ্ছি। দাদাটা কি পায়রা আছে? এটা গোল্ডেন নাইস আছে, এটা গোল্ডেন আইজ মাদা পায়রা আছে। চোখের কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি আছে এবং পায়রাটা ভালো ওড়ান লাইনও আছে। এই পায়রাটার ফেদার কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটি আছে। পায়রাটা ছেড়ে দেখাও। এই হচ্ছে ওভারঅল পায়রাটা, মাদা পায়রাটা। আরও এক পেয়ার কালদমা পায়রা আছে এখানে, কালো দানার উপরে। বন্ধুরা পায়রা দুটো দেখো। এই নটটাকে আমি একা ধরে দেখাচ্ছি তোমাদের। নটটা ধরো। এই হচ্ছে নরের আইস কোয়ালিটি। এই হচ্ছে ওভারঅল সেটটা, অসাধারণ একটা কালেকশন। এদের বাচ্চাও আছে খুব ভালো। তো ফ্রেন্ডস, তোমাদেরকে বলেছিলাম যে দাদার একটা খুব ভালো তোতাপুরি পাঁঠা আছে, ওটা সেলের জন্য আছে। তো এই সেই পাঁঠাটা দাদা একটু দেখাবে। দাদা এটা সেলের জন্য আছে, তাই তো? এটা সেলের জন্য আছে। তো দাদার কন্ট্যাক্ট নম্বরটা আমি দিয়ে দিচ্ছি, 7001592730। তো দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, দাদার সাথে বার্গেনিং করে নেবে। যাদের এই তোতাপুরি ছাগলটা পছন্দ হবে তো তারা দাদাকে কন্ট্যাক্ট করে নিও। আমি করবো না। তো দাদাই তো তোতাপুরি পাঁঠাটা আমাদেরকে একটু শখ করাচ্ছে, দাদা একটু দেখা হচ্ছে। হ্যাঁ, আমার এই তোতাপুরি পাঁঠা আছে, এই ছাগলটা ছেলে আছে। এর খোরাক খাওয়ানো হয়, খড় খাওয়ানো হয়, এমনি খোল ভুসি খাওয়ালি আর খুব মোটা। কি কি খায় এরা? ছাগলটা এমনি পাঁঠাটা কি কি খায়? এ খড় খায়। আচ্ছা, খড়টা দেখুন। আচ্ছা, ওই ছাগলটা ছেলে আছে। আচ্ছা, কি কি খায় বলো? ও ঘাস খায়, গাছের পাতা, খড়। আচ্ছা, এগুলো খায়? এইগুলো খায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অসাধারণ কোয়ালিটি।
একদম অরিজিনাল তোতাপুরি আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, অসাধারণ কোয়ালিটি। আমার ক্যামেরার কাছে আসছে মুখ নিয়ে বারবার। দেখতে পাচ্ছ অত্যন্ত রাগী প্রকৃতির। দাদা একটা পাতা দাও, পাতা দাও। দেখতে পাচ্ছ দাদা নিজে হাতে পাতা খাওয়াচ্ছে। তো বুঝতে পারছো দাদার মাথা হাইট প্রায়। একদম খুব সুন্দর স্বাস্থ্য আছে। তো দাদার কন্ট্যাক্ট নম্বরটা আমি দিয়ে দিলাম, দাদার অ্যাড্রেসটাও আমি নিচে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও দাদার সাথে। যারা তোতাপুরির শখ করো তারা এই পাঁঠাটা দেখতে পারো, ব্রিডিং করার জন্য কাজে লাগবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। দাদার এই তোতাপুরি পাঁঠা এবং দাদার এই পাড়া কালেকশনগুলো কেমন লাগলো তোমরা করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। প্রতিদিন আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।